নমস্কার বন্ধুরা, সরকার গঠন নদিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি একটু ডিটেলসের সাথে বলার চেষ্টা করব যে দেশি ছাগল চেনার জন্য কি কি ক্রাইটেরিয়া বা কি কি জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, কোন কোন বিষয়গুলি খেয়াল রাখতে হবে সেই বিষয়ে। পিওর ব্ল্যাক বেঙ্গল চেনার বেশ কিছু দিক রয়েছে। তো অনেকের মনে সংশয় জাগছে যে পিওর ব্ল্যাক বেঙ্গল কী করে চিনব, বা কালো হলেই কি ব্ল্যাক বেঙ্গল। তো সেই নিয়ে আজকে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর একটা রিকোয়েস্ট করব কি, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, সবাই কিন্তু জানতে পারবে যে অ্যাকচুয়াল ব্ল্যাক বেঙ্গল মানে কেমন হয়, বা তার কি কি বৈশিষ্ট্য, কি কি চরিত্র থাকা দরকার। কালো থাকলেই বা অন্য কালারের হলেই কি ব্ল্যাক বেঙ্গল হবে, বা ছোট কান হলেই কি ব্ল্যাক বেঙ্গল হবে, এই সমস্ত বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি থাকবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, এবং চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে নোটিফিকেশনটা আপনার কাছে সহজে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করার কথা বলবো। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট আছে, কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। তো ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর অবশ্যই শেয়ার করুন। তো চলুন ভিডিও এবার মূল বিষয়বস্তু আপনাদের সঙ্গে খুলে দেখাই। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু মানে পুরো ডিটেলস ম্যাচ করবে সেরকম একটা মাত্রই ছাগল আছে। আর বাকি আরও অনেক কালো ছাগল আছে, বা অনেক ব্ল্যাক বেঙ্গল বলা চলে সেরকম ছাগল আছে, সেগুলোকেও দেখাবো। তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টি। আর মেন যে একদম চারিত্রিক বৈশিষ্ট্যগুলোই 100% থাকা উচিত, 100%। তো সেটা এই ছাগলটার মধ্যে বর্তমান, এবং আপনারাও যখন ব্ল্যাক বেঙ্গল হিসাবে জানবেন তখন এই জিনিসটাই কিন্তু খেয়াল করবেন। তো আশা করব তাহলে কোনো প্রকার অসুবিধা হবে না। তো ছাগলটাকে আমি এখানে বেঁধে রেখেছি, এবার এক একটা বৈশিষ্ট্যের দিকে আসি। তো ফার্স্ট অফ অল আসি কানের দিকে। তো কান দুপাশে এরকম সোজা হবে, যেমনটা আপনারা দেখছেন। অনেক কালো ছাগলের কিন্তু কান এরকম হয়, তো সেক্ষেত্রে কানের বিশেষটা একটু খেয়াল করুন বিষয়টা। আচ্ছা, তারপরে আসি দাড়ি হতে হবে। দেখুন এরকম দাড়ি ব্ল্যাক বেঙ্গলের কিন্তু চরিত্রের মধ্যে পড়ে। তো দাড়ি থাকাটা কিন্তু বাঞ্ছনীয়। আচ্ছা, এবার আসবো স্ট্রাকচার, বডি স্ট্রাকচার। বডি স্ট্রাকচার হবে পাগুলো কিন্তু সরু হবে, এবং পেটের সাইজটা কিন্তু অনেকটাই বড় হবে। মনে হবে যেন এরকম মানে ছোট খুঁটির উপরে কোনো একটা বস্তা বা সেরকম কিছু একটা রাখা আছে। দেখুন পাগুলো কিন্তু সরু সরু, এবং পেটের সাইজটা কিন্তু যথেষ্ট বড়। আর ছাগলটা কিন্তু একটু এজ হয়ে গেছে, কেন আমি যখন কিনেছিলাম এইটাই একমাত্র আমার ট্রেনিংয়ে যেরকম বলা হয়েছিল তার সাথে ম্যাচ করছিল বলে বহু কষ্ট করে ছাগলটাকে আমার আনা। কিন্তু সে বিষয়ে আমি আপনাদেরকে বলবো যে আমার তারপর কি হলো। তো আজকের যেটা বলছি সেটার দিকে একটু ফোকাস করা যাক। তো এবার আসি উপর থেকে। উপর থেকে ভিউটা কেমন হবে? তো উপর থেকে ভিউ হবে সামনের দিকটা অনেকটা সরু হবে, এবং পেছনের দিকটা সরু হবে। আর পেটটা হবে দুপাশে প্রচুর বড়, যেহেতু এদের বাচ্চা দেওয়ার সংখ্যা অনেক বেশি, ক্যাপাসিটি বেশি। তো সেক্ষেত্রে পেটটা অনেকটাই বড় হবে, এবং বলের মতো দুপাশে দেখুন আহ, আছে। তো আরও এর পরের বৈশিষ্ট্যটা যেটা বলবো সেটি হবে পেছনে কোনো প্রকার লোম হবে না, যেরকমটি দেখা যায় অন্যান্য যে ছাগলগুলো পেছন দিকে প্রচুর, মানে এই সাইডটাতে প্রচুর পরিমাণে কিন্তু পশম দেখা যায় বড় বড় সাইজের। তো সেরকমটা কিন্তু হবে না, পুরোপুরি অনেকটা যেরকম বারবারি ছাগলের ক্লিন থাকে সেরকম কিন্তু ক্লিন হবে, ঠিকছেন। আর পাগুলো সরু সরু হবে। আর দেখুন পায়ে কিন্তু মাংসের পরিমাণ অনেকটাই কম। পাগুলো কিন্তু বডির তুলনায় অনেকটাই কিন্তু ছোট আকৃতির, এবং সরু, খুব বেশি একটা মোটা নয়। ছাগলটা কিন্তু বেশ যথেষ্ট বড়, যদি আপনারা এইভাবে খেয়াল করেন তাহলে কিন্তু ছাগলটার শেপ বা আকৃতি বা সাইজ সেটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন ছাগলটা কিন্তু যথেষ্ট বড়। এই আর আর আসি এবার হচ্ছে লেজের ব্যাপারে। তো এদের লেজটা হবে এটাকে অনেক সময় ফিশ টেল বলা হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে জিনিসটা আমি ফোকাস করছি, একটু দাঁড়ান। তো ফোকাস, এই যে দেখুন মাছের লেজ যেমনটা হয়, মাছের লেজের শেষ অংশটা দেখবেন দুদিকে ডিভাইড থাকে। তো এক্ষেত্রেও কিন্তু সেম এরকম হবে,
এটাকে ফিশটেল বলা হয়। তো ব্ল্যাক বেঙ্গল চেনার ক্ষেত্রে কিন্তু এটাও একটা খুব গুরুত্বপূর্ণ আর কি ভূমিকা কিন্তু রাখে। আর লেজের মাথায় কোনো প্রকার পশম বা লোম হবে না, লেজের মাথাটা কোনো প্রকার লোম থাকবে না। তো এই হলো মেন ব্ল্যাক বেঙ্গল চেনার, মানে 100% ব্ল্যাক বেঙ্গল চেনার চারিত্রিক বৈশিষ্ট্য। আর শিংগুলো একটু মোটা হবে, এর একটা শিং ভেঙে গেছে মারামারি করতে গিয়ে, তো তার দরুন এরকম শিংয়ের স্ট্রাকচারটা ঠিক এরকমই হবে। কানটা এরকম সোজা হবে, বডি হবে, পাগুলো সরু, পেটটা হবে অনেক বড়, যেহেতু বাচ্চা দেওয়ার ক্যাপাসিটি এদের অনেক বেশি। আর দাড়ি হতে হবে, টেলটা হবে ফিশ টেল, এরকম দুদিকে ভাগ, যেমনটা হয়তো আপনারা খেয়াল করে বুঝতে পারছেন, যেহেতু আমি হাত দিলে ও লেজটা সরিয়ে নিচ্ছে, আমি বোঝাতে পারছি না ঠিক করে। মানে লেজের এই অংশটা এদিকে থাকবে, আর এইখান থেকে দেখুন এদিকে একটা, দুটো অংশ কিন্তু দুদিকে ডিভাইড করা, তো এটাকে বলা হয় ফিশ টেল। আর পেছনে ওলানে কোনো প্রকার ওলানে লোম থাকবে না, আর পায়ে কিন্তু কোনো প্রকার লোম থাকবে না, পাগুলো হবে সরু সরু। তো এই হলো ব্ল্যাক বেঙ্গলের 100% ব্ল্যাক বেঙ্গলের ক্রাইটেরিয়া। এবার আসি আপনাদেরকে দেখাবো ঝাড়খণ্ডী ব্ল্যাক। ঝাড়খণ্ডী ব্ল্যাকটা কেমন হয় সেটা দেখাবো। তো বন্ধুরা, এবার যে ছাগলটি আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে ঝাড়খণ্ডী ব্ল্যাক। তো এটা হচ্ছে পিওর ঝাড়খণ্ডী ব্ল্যাক, সেম ব্ল্যাক বেঙ্গলের মতো হবে, সমস্ত বৈশিষ্ট্য ব্ল্যাক বেঙ্গলের মতো থাকবে। কানটা এরকম হবে, কানটা যেমনটা বললাম দুপাশে সমান মতো হবে, গায়ে ফুল ব্ল্যাক হবে, আর পাগুলো ব্ল্যাক বেঙ্গলের থেকে একটু চেহারায় বড় হবে, আর পাগুলো একটু জাস্ট মোটা হবে। আর মেন যেটা ব্ল্যাক বেঙ্গল আর ঝাড়খণ্ডী ব্ল্যাকের মধ্যে যেটা মেন তফাৎ, সেটা হবে এদের মাজার উপর দিয়ে দেখুন একটু বড় সাইজের কিন্তু লোম আছে, আর পেছনে পায়ের উপর দিয়ে দেখুন এই সাইডটাও কিন্তু বড় সাইজের লোম আছে। তো এইটা কিন্তু ব্ল্যাক বেঙ্গলে থাকবে না, এটা অনলি ঝাড়খণ্ডী ব্ল্যাকে থাকবে। এবং সেটা যদি পিওর হয় তাহলে এই বৈশিষ্ট্যের হবে যে সাইজটা অনেকটাই বড় হবে আর প্রচুর অ্যাগ্রেসিভ হবে, ব্ল্যাক বেঙ্গলের থেকে 10 গুণ অ্যাগ্রেসিভ হবে এরা বেশি। এদের পাশে কুকুর গেলে বা এদের যখন প্রসব হয় বা তখন যদি পাশে কোনো কুকুর বা অন্য কোনো প্রাণী যায়, তো এরা কিন্তু প্রচুর অ্যাগ্রেসিভ হয়, এবং তখন কিন্তু সেই কুকুরের উপরে কিন্তু এরা অ্যাটাক করে দেয়, গুতাতে চলে যায়, যেটা ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে হলেও কিন্তু এদের একটু অ্যাগ্রেসিভ বেশি, অন্য ছাগলদেরও এরা প্রচুর মারে। আর এদেরও সেম দাড়ি হতে হবে, দেখতেই পাচ্ছেন দাড়ি আছে, কোথাও কোনো ব্ল্যাক হোয়াইট স্পট বা ব্রাউন বা রেড স্পট নেই, পিওর ব্ল্যাক। এবার যেটা বলছিলাম লেজের ক্ষেত্রে সেম দেখুন ফিশ টেল, লেজের ওই অংশটা এরকম কাটা মতো হবে, আর দুপাশে দুটো ছড়ি থাকবে, হয়তো শুয়েছিল বা কোনো কারণে ওই উপরের যে অংশটা মানে আমি যেটা দেখাতে চাইছি, তো সেই অংশটাও হয়তো একটু আপনার হেলে আছে, তো এরকম ফিশ টেল হবে। আর পেছনটা পুরো এরকম ফেদার হবে, পশম হবে, সেম এই স্ট্রাকচার। ছাগলগুলি সবই প্রেগনেন্ট আছে, তার দরুন ওলানগুলো এখন শুকিয়ে গেছে। আর এরা দেখুন প্রচুর অ্যাগ্রেসিভ, ওই পাশের ছাগলটা আসছে বলে সে কিন্তু আবার ওকে মারার চেষ্টা করছে। তো আশা করব আপনারা কিন্তু ব্ল্যাক বেঙ্গল আর ঝাড়খণ্ডী ব্ল্যাকের মধ্যে একটা বেশ ব্যাপার যেটা আমি তুলে ধরলাম সেটা বুঝতে পেরেছেন। তো এবার আমি দেখাবো আমার ছাগল ফার্মের আরও বেশ কিছু কালো কালো ছাগল, যেগুলো কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল নয়। তো চলুন সেগুলো এবার দেখা যাক। তো বন্ধুরা, এবার আমি কিন্তু বাকি যে সমস্ত ব্ল্যাক কালারের বা ব্ল্যাক বেঙ্গল বলা চলে তথাকথিত ভাষায়, তো সেরকম কিছু ছাগল দেখাই। আর যে ছাগলগুলো দেখালাম তার মধ্যে কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর যে পার্থক্য, যেটি ডিফারেন্সিয়েশনগুলো আছে, তো সেগুলো কিন্তু আপনারা এবার বুঝতে পারবেন। তো দেখুন এই ছাগলটি কালকে আমার দুটি বাচ্চা দিল, তো বাচ্চা দুটো এখানে পাশেই রাখা আছে, তার দরুন ওর মা ওর পাশে দাঁড়িয়ে আছে। তো দেখুন যে সমস্ত বৈশিষ্ট্যের কথা বললাম সবই কিন্তু এর মধ্যে বর্তমান, কিন্তু এর পেছনের পায়ে কিন্তু দেখুন লোম আছে আর দাড়ি নেই। তো এটা কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল নয়। শিংটাও দেখুন দুদিকে একটু আলাদা, তো কোনো না কোনোভাবে হয়তো কোনো ছাগলের সাথে ক্রস হয়ে এসছে। তো
এটা কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল নয়। এই সাইডে একটা দেখুন, সমস্ত বৈশিষ্ট্য আছে এর মধ্যে, কিন্তু এর কিন্তু দাড়িটাও হালকা ছোট ছোট, তো এ কিন্তু ব্ল্যাক বেঙ্গলের মধ্যেও পড়ছে। তো এবার একটা দেখাই। তো যেহেতু ওঠার জন্য সবাই ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে, এখানটা ততটা ভালো আলো নেই, তো সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। এ একটা পিওর ব্ল্যাক বেঙ্গল, এর এজ কম, তার জন্য কিন্তু এখনও দাড়ি আসেনি, বাকি আর সব 100% ব্ল্যাক বেঙ্গল। তো এবার আসি, আমি যেহেতু ব্ল্যাক বেঙ্গল করছিলাম, তো সেখান থেকে কেন বেরিয়ে আসলাম বা আমার সাথে কি সমস্যা হলো, তার দরুন এখন আমি আর ব্ল্যাক বেঙ্গল ব্রিডার বা ব্ল্যাক বেঙ্গল রাখছি না। তো সমস্যা কিছুই হয়নি। আমি ফার্স্ট টাইম যখন আমি ফার্ম করি, আজ থেকে ওই 3.5 বছর আগে, তো তখন যেটা হয়েছিল, আমি ব্ল্যাক বেঙ্গল পিওর একটা ব্লাড লাইনের ব্রিডার আমি রেখেছিলাম। তখন আমি ইউটিউব করতাম না, তো তার দরুন হয়তো আমার সেই জিনিসগুলো তুলে ধরা হয়নি আপনাদের মধ্যে। তো যখন থেকে আমি ইউটিউব করছি, তখন একটা রেড কালারের দেখবেন ব্ল্যাক বেঙ্গলের মতোই, কিন্তু পিওর ছিল না, সেরকম একটা ব্রিডার আমার কাছে ছিল। তো আমার যে ব্ল্যাক বেঙ্গল ব্রিডারটি ছিল, তো সেটি আমি চেঞ্জ করেছি। কেন, ব্ল্যাক বেঙ্গল ব্রিডারের ক্ষেত্রে আমি যেটা দেখছিলাম, মোটামুটি 1 বছর আমি তাকে রাখি, এবং তারপর দেখা যায় যে ব্ল্যাক বেঙ্গল ব্রিডার থেকে একটা দুর্গন্ধ কিন্তু ছাড়ে। আমি এমনও চেষ্টা করে দেখেছি যে ওকে রোজ স্নান করাতাম শ্যাম্পু দিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম, কিন্তু তবুও একটা দুর্গন্ধ কিন্তু ব্ল্যাক বেঙ্গল ব্রিডার যেটা আমার ছিল তার থেকে আসছিল। তো আমার ফ্যামিলিগত কিছু সমস্যার দরুন, যেহেতু আমার ফার্মটা পুরো সম্পূর্ণ বাড়ির উপরেই, মানে আমার ঘরের সাইডেই, তো সেক্ষেত্রে আমার ফার্মিং করাটাও তো এমনি শুরুটাই আমার প্রচণ্ড চাপের মধ্যে দিয়ে হয়েছে, কেউ সেইভাবে সাপোর্ট করেনি। তো তারপর আবার ব্ল্যাক বেঙ্গলের ব্রিডার যেটা ছিল তার থেকে দুর্গন্ধ, তো এই সমস্ত কারণের থেকে আমাকে কিন্তু ব্ল্যাক বেঙ্গল ব্রিডারটা চেঞ্জ করতে হয়। এবং তারপর মার্কেটে ব্ল্যাক বেঙ্গলের যা দাম, সেই হিসাবে কিন্তু আমার মনে হয়নি যে ততটা প্রফিট হবে। তো তার দরুন আমি কিন্তু সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে এসেছি। তো আমার অলরেডি 3টে ব্রিডার চেঞ্জ করা হয়ে গেছে। তো ব্ল্যাক বেঙ্গলের পর আমি একটা নিয়ে এসেছিলাম, সেটা ব্ল্যাক বেঙ্গলের চরিত্র ছিল, কিন্তু কালারটা একটু ভিন্ন ছিল। তো সেই ব্রিডারটাও চেঞ্জ করি। দেন এর সাথে আর একটা ব্রিডার ছিল, সেটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তো সেটাকেও রিসেন্টলি আমি সেল করে দিয়েছি। যেটা কিনা আমার একটা সিএডিসি যে হরিণঘাটা অফিস আছে, সেখানে ওই স্যারেরা নিয়ে গেছে। তো আর নেক্সট আমার এই সিরোহির 90% বলা চলে এই ব্রিডারটি আছে। তো এটাও আমার, যেহেতু এর বাচ্চাগুলো এই সাইডে আছে দেখুন, বেশ বড় হয়ে গেছে, তো এগুলোও হিটে আসার মতো সময় চলে এসছে। তো তার দরুন এই ব্রিডারটিও আমাকে সেল করতে হবে। তো আর হয়তো 3 মাস পরে আমি ওকে আর রাখবো না, যেহেতু এই মুহূর্তে আমার অন্য কোনো ব্রিডার নেই। তো এই বাচ্চাগুলো যখন আবার হিটে আসবে, তো একে দিয়ে আমি ব্রিড করাবো না, সেটা ইনব্রিডিং হয়ে যাবে। তো আরও অনেক কারণে কিন্তু আমি দেশি থেকে একটু বেরিয়ে এসেছি। তো বন্ধুরা, দেশি ছাগল চিনতে গেলে কিন্তু এই সমস্ত বৈশিষ্ট্যগুলো থাকতে হবে। আর একটা, হ্যাঁ, যেটা হলো কি, দেশি যে মানে ব্ল্যাক বেঙ্গলের আর একটা কালার হয়, তো যেহেতু আমার কাছে ওই কালারটি নেই, তো সেহেতু আমি আপনাদেরকে ওটার ব্যাপারে ডিটেলসটা বলতে পারলাম না। তো আশা করব কালোর ক্ষেত্রে যে ব্ল্যাক বেঙ্গলের ক্রাইটেরিয়া বা যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আপনাদের মেনলি দেখা উচিত, তো সেগুলো নিয়ে আমি যথেষ্ট ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো এই আর কি। আর আমি হালকা করে ক্রসের দিকে শিফট করছি ফার্মটা, কেন কি বাচ্চা সব ছাগলেই দুটো করে দেবে, এবং হয়তো সেটা কেউ 6 মাসে দেবে, কেউ 8 মাসে দেবে। তো সেখানে দামের ক্ষেত্রে কিন্তু একটা বাচ্চা সেলের দামের ক্ষেত্রে কিন্তু একটা হিউজ ডিফারেন্স আছে। তো সেক্ষেত্রে আমি আস্তে আস্তে আমার ফার্মটাকে শিফট করছি। আর এটা এরকম নয় যে আমি ক্রস ছাগল কিনে শিফট করছি, আমি কিন্তু সব নিজে এখানে ক্রস করিয়ে তারপর কিন্তু আমার ফার্মটাকে ক্রসের দিকে আস্তে আস্তে আমি শিফট করছি। তো আরও অনেক কিছু বলার আছে, তো পরবর্তী ভিডিওগুলোও দেখবেন, সেখানে হয়তো আরও অনেক কিছু বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করব আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে পিওর দেশি ব্ল্যাক বেঙ্গল চেনার কী কী চরিত্রিক বৈশিষ্ট্যগুলো থাকা দরকার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সরকার ফার্মের পাশে থাকবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।